মিত্র সবাইকে ভালো থাকুন, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। ঠিক আছে, আজকে ভিডিওটা তাহলে আমরা এখানে এন্ড করছি। এই চারিদিকে সব জল পড়ছে এখানে এখানে। ঠিক আছে, আর বাইরের পরিবেশ কিছুটা এরকম, গরম প্রচণ্ড। এই বৃষ্টি হচ্ছে যখন মাঝে মধ্যে একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর মাঝে মধ্যে রাত্রের দিকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, এই আর কি। আর প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে মিত্র, জানো। কাল তো রথ, পরশু দিন দেখা যাক কী হয়, কাল যদি টিকিট হয়।